হ্যালো ইউটিউব, আমি সন্দীপ ব্যানার্জি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের যে ব্লগটা রয়েছে সেটা একটা বিশেষ জায়গার উপরে, আর সেই জায়গাটা হলো সুভাষ সরোবর। তো সাউথ কলকাতার লোকেদের কাছে একটা সুন্দর বিকেল কাটানোর মতো একটা প্রকৃতির কোলে জায়গা রয়েছে, যেটা হচ্ছে রবীন্দ্র সরোবর। কিন্তু আমরা ইস্ট বা নর্থ ক্যালকাটার লোকেরাও অনাথ নই, তো আমাদের কাছেও রয়েছে সুভাষ সরোবর। তো জায়গাটা কেমন আসুন একটু দেখে নিই। তো যেমন আপনারা দেখলেন, বাচ্চাদের জন্য খুব ভালো পরিবেশ, ভালো জায়গা, চিলড্রেন্স পার্ক আছে, অনেক রাইডস আছে। আর আরেকটা জিনিস সবথেকে ভালো হচ্ছে গিয়ে সুরক্ষা, কারণ এখানে এখন গেট বসে গেছে, এখন কোনো গাড়ি চলাচল হয় না। বাচ্চাদেরকে আপনি ইজিলি ছেড়ে দিতে পারেন, তারা নিজের মতো খেলা করতে পারে ভেতরে, কোনো প্রবলেম হবে না আর কি অ্যাকচুয়ালি। এবার ব্যাপারটা হলো যে সুভাষ সরোবর কাপালদের জন্য তো ঠিক আছে, কিছু কাপাল আপনারাও দেখলেন যারা বসে রয়েছে, কিন্তু আপনাদেরকে একটা জিনিস সাবধান করে দিতে চাই, যে কাপালরা আসছেন, তো আপনাদের প্রেমের ইন্টারপ্রিটেশন যাই হোক, বলে রাখা ভালো যে পাশেই ফুলবাগান থানা রয়েছে, তারা কিন্তু মাঝে মাঝেই রাউন্ড দিয়ে যায়।
যেমন আপনারা দেখলেন সুভাষ সরোবর একটা ছুটির দিন কাটানোর পক্ষে খুব আদর্শ জায়গা। পাশেই আছে আইনক্স শ্রীভূমি, তো সেখানে আপনারা সিনেমা দেখতে পারেন, বাচ্চাদের নিয়ে আসতে পারেন এখানে। তারপরে বিকালবেলা একটা সুন্দর মনোরম পরিবেশে বিকেলটা কাটাতে পারেন। এখন শীত আসছে, ছুটির মেজাজ থাকছে আর কি, সবাই পিকনিকে যায়, তো এইটা একটা আদর্শ জায়গা পিকনিক করার, বলতে পারেন পিকনিক করা নয়, মানে ছোট ফ্যামিলি নিয়ে আসার মতো, ঘোরার মতো জায়গা একটা। তো এই হলো সুভাষ সরোবর। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো ওই রিচুয়ালগুলো একটু করে দেবেন, লাইক, সাবস্ক্রাইব। আর হ্যাঁ, পরের ভিডিওটা একটা সারপ্রাইজ খাবারের জিনিস থাকছে। তো আনটিল দেন, কিপ কানেক্টেড উইথ দ্য স্মাইলি বাঙালি।